এটা ফিশ ফ্রাই ভেবে ভুল করো না জানো, এটা হলো ফ্রাইড গার্লিক ফিশ, টেস্টে হেভি জিনিস। সেদিন খুঁজে পেলাম একটা ফুড কার্ট যেটা খুবই হাইজেনিক, কারণ এখানে সব খাবার ঢাকা দেওয়া থাকে। আর খেয়েছিলাম চিকেন চিজ বল, যেটাতে চিকেন আর চিজের একটা মাখামাখি কেস, খেতে লাগলো বেশ। তারপরে ক্রিস্পি ফিশ, ভিতরে ফ্রেশ ফিশ, এটা ভালো জিনিস। এই দাদা বৌদি ওপেন করেছে এই ফুড কার্টটা, যেটার নাম ব্ল্যাক পেপার। ঝাল খুঁজতে যেও না আবার। এখানে এলে চিজ বল মাস্ট ট্রাই। আজকের মতো আমি যাই। ও, লোকেশনটা হলো বাঘা যতীনের লালকা ওয়াটার ট্যাঙ্কের ঠিক সামনে। এবার আমি যাই, টাটা বাই বাই।